দেখতে পাচ্ছ এখন বন্দে ভারত ঢুকছে এবং ট্রেনটি দিয়েছে 11 নম্বর প্ল্যাটফর্মে। জাস্ট ভিউটা দেখো, ভিউটা দেখো, জাস্ট অসাম লাগছে। ওয়াও, খাবার খেতে খেতে, সকালে ব্রেকফাস্ট খেতে খেতে বাইরের এত সুন্দর ভিউ এনজয় করা একটা আলাদাই কিন্তু ব্যাপার লাগছে। এখন বাজে সকাল 5টা আর এই মুহূর্তে আছি আমি হাওড়া স্টেশনে। আজকে আমি জার্নি করব 22301 হাওড়া নিউ জলপাইগুড়ি বন্দে ভারত এক্সপ্রেসে। সো আমি প্রচন্ড এক্সাইটেড, কারণ এই ট্রেনটা আমাদের পশ্চিমবঙ্গের প্রথম বুলেট ট্রেন আর ইন্ডিয়ার 7th বুলেট ট্রেন। এই জার্নিটা আমার সাথে এক্সপ্লোর করার জন্য ব্লগটা কিন্তু লাস্ট অবধি অবশ্যই দেখো। চলো তাহলে দেরি না করে ব্লগটা শুরু করা যাক। আর শুরু করার আগে প্রতিবারের মতো হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু অ্যানাদার ব্লগ এন্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল এক্সপ্লোর উইথ বিদিশা। ট্রেনটা টাইমের একটু আগেই দিয়ে দিয়েছে, কারণ প্রচুর মানুষের এই ট্রেনটা নিয়ে দেখলাম অনেক এক্সাইটমেন্ট রয়েছে, সেটা স্বাভাবিকই। সবাই দেখলাম ফটো তুলছে এবং অনেকে কিন্তু আজকেও দেখলাম ব্লগ বানাচ্ছে। চলো তাহলে এই ট্রেনটার বাইরে কিছু লোক তোমাদের দেখিয়ে নিই। এক্সিকিউটিভ কোচের চেয়ারগুলো কিন্তু অনেক কমফোর্ট, এখানে একটা পিলো মতন লাগানো আছে এবং ব্যাপারটা অনেক সফট। আর এই চেয়ারটা কিন্তু 360 ডিগ্রি রোটেট করা যাবে। আর এখানে ফোল্ডিং টেবিল রয়েছে, যেটা তোমরা খাবার সময় বের করে নিতে পারবে। চেয়ারের ঠিক পাশে এটা ফোল্ড করা থাকে। তোমাদের আমি এক্সিকিউটিভ কোচের কিছু ভিউ দেখালাম, আর আমরা জার্নি করব চেয়ার কারে। তো এই টাইমটার হাওড়া থেকে টাইম হচ্ছে 5:55 সকালে, আর নিউ জলপাইগুড়ি পৌঁছাবে দুপুর 1:25। আর 3টি স্টপেজ আছে, একটা হচ্ছে বারসই, আর একটা বোলপুর, আর একটা হচ্ছে মালদা। এবার চলো আমাদের কোচে যাওয়া যাক। আমাদের কোচ নাম্বার হচ্ছে C2, একদম লাস্টের দিকে। দেখতেই পাচ্ছ এখনো কিন্তু আলো ফোটেনি, চারিদিকটা অন্ধকার। রাতের অন্ধকারে হাওড়া ব্রিজ আর কলকাতা শহরকে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল এই হাওড়া স্টেশনটাও দেখতে। এই দরজাগুলো দেখতে পাচ্ছ, এই দরজাগুলো কিন্তু অটোমেটিক ক্লোজড হয়ে যায়। তো তোমাদের যদি কেউ স্টেশনে ছাড়তে আসে, একদম ঠিক টাইমে নেমে যেতে হবে, নাহলে কিন্তু একদম সেই বোলপুরে চলে যেতে হবে। সেটা একটু মুশকিল হতে পারে ব্যাপারটা। আমি এখন ট্রেনে উঠে গেছি, চলো তোমাদের এই চেয়ার কারের লুকগুলো এক্সপ্লোর করিয়ে দিই। ঢুকেই এদিকে পড়বে ওয়াশরুম, আর সামনের দিকে সিটগুলো দেখো। 01 Howrah Junction, New Jalpaiguri, Vande Bharat Express. Train number 2230 Howrah Junction, New Jalpaiguri. চলো তাহলে এবার ওয়াশরুমটা একটু দেখে নিই। এই ট্রেনটায় তোমরা ইন্ডিয়ান আর ওয়েস্টার্ন দুই ধরনেরই ওয়াশরুম পেয়ে যাবে। সামনে একটা সুন্দর বড় মিরর পেয়ে যাবে এবং একটা খুব সুন্দর বেসিং আছে, হ্যান্ড ড্রায়ার, হ্যান্ড ওয়াশ এবং ওয়াশরুমে যা যা যাবতীয় জিনিস সবই কিন্তু পেয়ে যাবে। চেয়ার কারের ওয়াশরুমটাও দেখালাম।
ওয়াশরুমটা কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। আসলে এই পরিষ্কারটা কতটা থাকবে সেটা কিন্তু আমাদের উপরেই ডিপেন্ড করছে। এই পরিষ্কারটা আমাদেরকে বজায় রাখতে হবে। চলো এবার বাইরে যাওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ ট্রেনের সামনে ছবি তোলার জন্য, ব্লগিং করার জন্য, ভিডিও করার জন্য উত্তেজনা কিন্তু এখনো তুঙ্গে। তোমরা দেখতে পাচ্ছ এটা আমাদের কোচ C2, আর এই দিকটা হচ্ছে আমাদের কোচের প্যান্ট্রি ডিপার্টমেন্টটা, যেখানে জলের বোতল, তারপর বিভিন্ন খাবার দাবারের জিনিস কিন্তু রাখা আছে। এবার আমাদের ট্রেন কিন্তু ছাড়ার সময় হয়ে গেছে এবং ট্রেনের ডোরটা কিন্তু তোমরা দেখতে পাবে যে অটোমেটিকলি ক্লোজড হয়ে যাবে। আমাদের ট্রেন একদম রাইট টাইমে 5:55 তার নিজের গন্তব্যস্থলের দিকে কিন্তু রওনা দিয়ে দিয়েছে। এখন বাইরেটা দেখো অন্ধকার পুরো, একটু আলো ফুটুক, তারপর ভোরের আলোর একটা ভিউ তোমাদের অবশ্যই দেখাবো। এই ট্রেনটির সিসি কোচের ভাড়া হচ্ছে 1565 টাকা এবং ইসি কোচের ভাড়া হচ্ছে 2825 টাকা। তোমরা এই ট্রেনটিতে যাত্রা করার জন্য তোমাদের গন্তব্যস্থলের টিকিট IRCTC অ্যাপের মাধ্যমে কিন্তু বুক করে নিতে পারো। এখানে রয়েছে আর এখানে গার্বেজ ফেলার জায়গা, এখানে জলের বোতল রাখার জায়গা, আর এটা পা রাখার জায়গা। স্পেসটা কিন্তু অনেকটাই রয়েছে, মানে কমফোর্ট আছে। আর যদি পিলো নেই জাস্ট, আর একটু সফট কম, অবভিয়াসলি এক্সিকিউটিভ প্রতিটা অনেক বেশি। আমরা বসেছি জাস্ট কিছুক্ষণই হলো, এর মধ্যেই ওনারা জলের বোতল দিয়ে গেলেন। আর এই নিচে জলের বোতল রাখার জায়গা রয়েছে, সেটা তো তোমাদের দেখালাম। কত কুয়াশা দেখো শীতের সকালে, এখন একটু একটু আলো ফুটছে আর চারিদিকটা দেখো সাদা কুয়াশায় ভরে আছে। এখানটায় দেখো এরকম এলইডি লাইটস রয়েছে, আর এই সিটের নিচে রয়েছে চার্জিং পয়েন্ট। এই কার্টেনটা তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী কিন্তু ব্যবহার করতে পারো। দেখতে দেখতে আমাদের ট্রেন বর্ধমান ক্রস করলো। আমি বিস্কিট আর চায়ের কিট পেয়ে গেছি, কিন্তু এখনো চা আসেনি। সার্ভিসটা কিন্তু একটু লেট। এইদিকে IRCTCর যদি একটু নজর থাকে সেটা কিন্তু ভালো হয়, নাহলে এত সুন্দর একটা ট্রেন এর রিভিউ প্রথম, আজকে জাস্ট দ্বিতীয় দিন, এই দ্বিতীয় দিন থেকে এরকম হওয়া উচিত নয় কিন্তু, মানে আমার মনে হয়। এবং আমার মতন অনেকেই যারা আরো জার্নি করেছে তাদেরও প্রত্যেকেরই এইটাই মনে হয়েছে। আমি তোমাদের এই ট্রেনের স্পিডটা দেখালাম, 132-30 এরকম স্পিডে ছিল। তো বর্ধমানে আউটডোর ক্রস করছিল তখন একটু স্পিডটা কমেছে, এখন আবার কিন্তু স্পিডটা বেড়েছে। দেখো এখন আবার আস্তে আস্তে স্পিডটা বাড়ছে।
যারা বোলপুরে একদিনের জন্য ঘুরতে যেতে চাও তাদের জন্য এই ট্রেনটা কিন্তু একদম পারফেক্ট। মানে সকাল সকাল ধরো বেরিয়ে পড়লে এইটা বোলপুরে 7:43 নাগাদ পৌঁছে দেয় সকালবেলায়, আবার ফেরার সময় এই ট্রেনটা ধরেই চলে আসতে পারবে রাত্রেবেলা হাওড়া স্টেশনে। তো ডিস্টেন্সটার ব্যবধান কিন্তু অনেকটাই কম লাগবে, আর টাকাটা অবভিয়াসলি বেশি লাগবে, কিন্তু মানে একদিনের ট্যুরের জন্য একদম পারফেক্ট। দেখতে দেখতে আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। এই যে চায়ের কিটটা এখনো রয়ে গেছে, এটা পড়ে যাচ্ছে, ধরো এই যে এই চায়ের কিটটা এখনো রয়ে গেছে, দেখতে পাচ্ছি এখানে বিস্কিট আর টি কিটটা রয়ে গেছে, এখনো কিন্তু চা বা কফি কিছু আসেনি, কিন্তু ব্রেকফাস্ট চলে এসেছে। যেহেতু আমরা বোলপুরে নামবো তাড়াতাড়ি ব্রেকফাস্ট দিয়ে গেছে। ব্রেকফাস্টে এই জুসটা রয়েছে, এখানে রয়েছে অমলেট, আর এখানে বাটার, এইদিকে রয়েছে জ্যাম, আর এটার ভেতর খুলে দেখি কি আছে, ব্রেড আই থিঙ্ক, আর এটায় রয়েছে 2 পিস ব্রেড। এই হলো আমাদের ব্রেকফাস্ট। এখানে অমলেটের সাথে এই যে ফ্রেঞ্চ ফ্রাইস আর কিছু ভেজিস রয়েছে। সকালে ব্রেকফাস্ট খেতে খেতে বাইরে উইন্ডো সিটে এত সুন্দর ভিউ দেখতে পুরো জার্নিটা একটা আলাদাই মাত্রা দিচ্ছে। আমার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে এবং দেখতে দেখতে আমাদের ট্রেন বোলপুরের দিকে ঢুকছে। তো আমার আজকের যাত্রাপথ বোলপুর অব্দি, বোলপুরে নেমে তোমাদের সাথে বাকি কথা হবে। ওভারঅল এই ট্রেনটায় আমার এক্সপিরিয়েন্স কিন্তু দারুণ লাগলো। এত কম সময়ের মধ্যে যে বোলপুর পৌঁছে যাচ্ছি, ওই যে সকালের চা কফি দেওয়ার ব্যাপারটা বা ব্রেকফাস্টের ব্যাপারটা যদি খুব তাড়াতাড়ি হতে পারে, ওই টাইম ম্যানেজমেন্টটা যদি করা যায় তাহলে একদম দারুণ হবে, মানে আরও বেশি ভালো হবে। আর এই ট্রেনটার যদি বদনাম হয় আমাদের পশ্চিমবঙ্গবাসীরই কিন্তু বদনাম। চলো তাহলে বোলপুর নেমে বাকি কথা হবে। বাইরের ভিউটা দেখো, যাচ্ছে দারুণ লাগছে, চারিদিকে ধানের ক্ষেত কখনো দেখা যাচ্ছে, সর্ষে ফুলে ভরা মাঠ। এর থেকে সুন্দর আর কি হতে পারে একটা ট্রেন জার্নি। একটা ট্রেন ক্রস করছে পাশ থেকে। বোলপুরে নামলাম। আশা করি আমার আজকের ব্লগটা তোমাদের ভালো লাগলো এবং এই ট্রেনটার ব্যাপারে সমস্ত ইনফরমেশন তোমাদের এই ব্লগে দিতে পেরেছি। ব্লগটা ভালো লাগলে কি করতে হবে মনে আছে তো? বেশি বেশি করে লাইক, কমেন্ট আর শেয়ার করতে হবে, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। বোলপুরে নামতেই আরেকটা জিনিস লক্ষ্য করলাম, প্রচুর মানুষ ব্লগ বানাচ্ছে, ছবি তুলছে এবং এই ট্রেনটা ঘিরে মানুষের উত্তেজনা কিন্তু তুঙ্গে।